স্মার্টটেক ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিন, যারা একটু কম দামের ভিতর ভালো মানের ওয়েল্ডিং মেশিন খুঁজছেন তারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে স্মার্টটেক MMA300 এর ওয়েল্ডিং মেশিন। বেশ হেভি একটা ওয়েল্ডিং মেশিন। এটার ভিতর 3 সার্কিট আছে। আর শুধু এরকম মেশিনটা যদি ওজন করেন, এটার ওজন আছে প্রায় 5 কেজির মতো। আপনার এর সাথে সব ধরনের এক্সেসরিজ থাকবে। তার আগে আমি এটার দাম বলে দিই। এটা হচ্ছে আপনার 7,500 টাকা 300। সারা বাংলাদেশ আমাদের ফ্রি ডেলিভারি থাকবে, কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না। আর আরেকটা জিনিস, এটা হচ্ছে আপনার এটা মালয়েশিয়ান ব্র্যান্ড। আপনি এটা যদি অনলাইনে সার্চ করেন, মালয়েশিয়ায় অনেক দেখবেন যে এই মেশিনটা চলে। এই ব্র্যান্ডের সব মেশিন চলে। বেশ ভালো একটা মেশিন, দাম কম বলে যে একদম খারাপ এরকম না। আর এর সাথে থাকবে হচ্ছে একটা মাস্ক থাকে, একটা আর্থিন হোল্ডার থাকে, একটা ওয়েল্ডিং হোল্ডার থাকে, আর হচ্ছে একটা ব্রাশ থাকে। আমি যদি এটাকে ওয়েল্ডিং করে দেখাই আপনাদের, এটার ওয়েল্ডিং লাগানোর সিস্টেমটা হচ্ছে এখানে দেখেন, এখানে প্লাস মাইনাস আছে। আপনার মাইনাসে যাবে হচ্ছে আর্থিনটা, এটা আর্থিন, এটা মাইনাসে। আর প্লাসে যাবে হচ্ছে আপনার হোল্ডারটা। আর এটা দিয়ে আপনি যে কোনো রড গলাতে পারবেন। আমরা এখন হচ্ছে 10 নম্বর একটা রড গলাচ্ছি। এইটা আপনি একটা না, এক প্যাকেট রড গলাতে পারবেন। আপনার মেশিনে কোনো সমস্যা হবে না। যদি কোনো কারণে মেশিন ওভারহিট হয়ে যায়, ভোল্টেজের কারণে হোক বা অতিরিক্ত ব্যবহারের কারণে, মেশিন নষ্ট হবে না। আপনার এখানে ওভারহিট প্রোটেক্টর আছে, অটোমেটিক মেশিন বন্ধ হয়ে যাবে। আর এইটা সিস্টেমটা হচ্ছে এই দুইটা তীর যেই দিকে থাকবে সেই দিকেই দিবেন, দুইটা একই জায়গা। আর এই যে ওয়েল্ডিং করে দেখাচ্ছি আমরা এখন, বেশ ভালো ওয়েল্ডিং হয়। আপনারা দেখেন একদম স্মুথ ওয়েল্ডিং, বেশ স্মুথ ওয়েল্ডিং। তারপরে এত কম দামের ভিতরে এত ভালো মেশিন আসলে করা যায় না। কোম্পানিটা নতুন, এই জন্য হচ্ছে ভালো মানের ওয়েল্ডিং মেশিনগুলো দিচ্ছে এখন কম দামে। বেশ ভালো, এটা টানা ওয়েল্ডিং হচ্ছে। মেশিনটা অনেক হেভি, আপনার যে কোনো ধরনের কাজ করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আর ওয়েল্ডিং না করি। আপনার যদি কারো দরকার হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে। আর যদি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেন, কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না। আর যদি হোম ডেলিভারি নেন রেডেক্সের মাধ্যমে, সেই ক্ষেত্রে আপনার 200 টাকা ডেলিভারি চার্জ বাড়বে। আর আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে আপনার সঙ্গীতা সিনেমা হল, শেখপাড়া মেইন রোড, খুলনা, জামান মিল অ্যান্ড ডিজেল মেশিনারিজ। যারা চান যে সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারেন। আপনারা সরাসরি দোকানে চলে আসতে পারেন। শুক্রবার বাদে প্রত্যেকটা দিন আমাদের খোলা। আপনার খুলনা বাস স্ট্যান্ড থেকে অল্প একটু সামনে। আর যে কোনো ওয়ার্কশপের মাল লাগুক, আপনার কাজ ড্রিল বলেন বা ওয়েল্ডিং মেশিন, মোটর, পাম্প, বিভিন্ন ধরনের কর্ডলেস পাওয়ার টুল যেগুলো আছে, কর্ডলেস মানে ব্যাটারি চালিত ড্রিল মেশিন, তারপর আপনার গ্রাইন্ডিং মেশিন, সবগুলো আমাদের কাছে আছে এবং বিভিন্ন ভালো ব্র্যান্ডের আছে। আপনাদের সবাইকে আমাদের দোকানে আমন্ত্রণ।